আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। গাইস, আজ আপনাদের দেখাবো ওয়ালটনের 17.5 সিএফটি মডেলের একটি ফ্রিজ এবং এটি 50-50 ডিজাইন এবং ফার্স্ট ফ্রিজ। তো যাদের ফ্যামিলি মেম্বার সংখ্যা একটু বেশি এবং যারা একটি বড় ফ্রিজ কিনতে চান তাদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকে যে ফ্রিজটি আপনাদের দেখাবো এটি জিডি এক্সএক্স মডেল একটি ফ্রিজ এবং এর আরেকটি ডিজাইন হয় জিডি ইএল। জিডি এক্সএক্স এটির প্রাইস হলো 31,500 টাকা এবং জিডি ইএল যেটা সেটার প্রাইস হলো 32,400 টাকা। তো বন্ধুরা, নর্মালের অংশটি দেখতে পাচ্ছেন, দুটি তাক, একটি ভেজিটেবল বক্স দেখতে পাচ্ছেন, অনেক জায়গা, ভিতরে স্পেস বেশি। তো যারা একটু বড় ফ্যামিলি বা একটু বড় ফ্রিজ কিনতে চাচ্ছেন তারা এই ফ্রিজটি চুজ করতে পারেন। এবং ফ্রন্টে দেখতে পাচ্ছেন ডিম রাখার জন্য একটি লেয়ার, অন্য আইটেম রাখার জন্য দুটি লেয়ার আছে। তো ডিপের অংশটি দেখতে পাচ্ছেন 50% ডিপ, অনেক জায়গা, ভিতরে স্পেস বেশি, চওড়ায় অনেকটা বেশি। তো দুটি তাক, একটি আইস ট্রে, একটি আইস স্পুন দেখতে পাচ্ছেন, ভিতরে অনেক জায়গা। তো যারা একটু বড় ফ্রিজ কিনতে চান তারা মডেলটি চুজ করতে পারেন। এটি 50-50 ডিজাইন, যেটা অনেকেই চুজ করে থাকে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং ফ্যাশনেবল। তো দূর থেকে যদি আমি আপনাদের দেখাই, ফুল ডিপ এবং ফুল নর্মালের অংশটি দেখতে পাচ্ছেন, অনেক জায়গা। তো বন্ধুরা, আপনারা চাইলে ফ্রিজটি কিস্তিতে ক্রয় করতে পারেন। কিস্তিতে ক্রয় করার জন্য অবশ্যই 2 কপি ছবি, ভোটার আইডি ফটোকপি সহ এবং 2 জন গ্রান্টার সহ আমাদের ওয়ালটন প্লাজা লিখিত যে কোনো শোরুমে গিয়ে ডিটেলস জেনে নেবেন। তো বন্ধুরা, ওয়ালটন চলছে সিজন 10 ডিজিটাল ক্যাম্পেইন অফার। আপনি ফ্রিজ কিনে সর্বনিম্ন 400 টাকা ক্যাশব্যাক থেকে সর্বোচ্চ লক্ষ লক্ষ টাকা ক্যাশ ভাউচার পেতে পারেন। তো বন্ধুরা, খুবই ফ্যাশনেবল একটি কালার। তো দেখতে পাচ্ছেন এটি কম্প্রেসর 12 বছরের গ্যারান্টি, পাশাপাশি পেয়ে যাচ্ছেন অ্যান্টি ফাঙ্গেল ডোর গ্যাসকেট যেটা মরিচা নিরোধক, এবং পাশাপাশি পেয়ে যাচ্ছেন ন্যানো হেলথ কেয়ার। তো ন্যানো হেলথ কেয়ার খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা খাবার সতেজ থাকবে, ব্যাকটেরিয়া জমে না এবং দুর্গন্ধ আসবে না। তো বন্ধুরা, WFC 3X7-0201 মডেলের ফ্রিজ, কম্প্রেসর RSCR, থার্মোস্টেট ROHS সার্টিফাইড, রেফ্রিজারেন্ট R600A, কন্ডেন্সার 100% কপার, রেটেড বোটেল 220 থেকে 240, রেটেড ওয়াট অন ওয়াট, রেটেড ফ্রিকোয়েন্সি 50 HZ, গ্রোস ভলিউম 307 লিটার, নেট ভলিউম 301 লিটার, MFG টেকনোলজি জার্মানি। তো বন্ধুরা, ফ্রিজটি পেয়ে যাচ্ছেন 301 লিটার। তো 301 লিটার অনেক জায়গা। তো বন্ধুরা, যারা হ্যান্ড ক্যাশে ক্রয় করতে চান তারা অবশ্যই সর্বনিম্ন 8% ডিসকাউন্ট পেতে পারেন। তো আপনি যখন কিনবেন অবশ্যই ডিটেলস কথা বলে নেবেন। তো দেখতে পাচ্ছেন খুবই ফ্যাশনেবল একটি ফ্রিজ। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।